কতগুলো প্লেট ধোয়া যাবে একবার ওয়াশ করা যাবে? আচ্ছা এটাতে 32 পিস দিতে পারবে। 32 পিস দিতে পারবে প্লেট গ্লাস। সামনে কিন্তু শীতকাল, আর শীতকালে কিন্তু থালাবাটির ধোয়ার ঝামেলাটা থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপন প্লাজা নতুন আরো একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এই সমস্যার সমাধান দিব। আর আমাদের সাথে আছেন রাকিব ভাই। কি অবস্থা রাকিব ভাই? আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই। সামনে তো শীতকাল আসছে, আর শীতকালে কিন্তু থালাবাটির ধোয়ার ঝামেলাটা কিন্তু একটু বেশি পোহাইত হয়। কারণ এই ঠান্ডা পানি ভাই হাতে ধরে তারপরে এই প্লেট গ্লাস এগুলো পরিষ্কার করা আসলেই ঝামেলা। হ্যাঁ অবশ্যই ঝামেলা। তার জন্য তো আপনার জন্য অপশন নিয়ে আসছে, যে ডিশওয়াশার নিয়ে আসলাম। শার্পের ডিশওয়াশার। সবাই শার্প যে ব্র্যান্ড, এটা সবাই চিনে, পুরো ওয়ার্ল্ড চিনে, সবাই জানে এর প্রোডাক্ট সম্পর্কে। আমাকে নতুন কিছু করে আপনাদেরকে যে বলবো, এটা আসলে এটা সবাই জানে, এটা রিভিউটা। তারপর আমি যতটুকু পারি আপনাদের সামনে প্রেজেন্টেশন করবো। আমরা এর আগেও হচ্ছে ডিশওয়াশার বিক্রি করছি, সবাই জানে। ডিএন স্টোর এর আগেও অনেক ডিশওয়াশার হচ্ছে তাদের কাছ থেকে ক্রয় করা হয়েছে, কাস্টমাররা নিছে। হ্যাঁ, তো এই সিজনে আমরা হচ্ছে যে নতুন একটা ডিশওয়াশার কোম্পানি নিয়ে, সেটা শার্পের একদম হোয়াইট কালারটা। এটা আরেকটা, সেটা হচ্ছে এশ কালার, একদম অ্যাশ কালার হবে। সেটা হচ্ছে এই কালারটা থাকবে, সেটা হচ্ছে দেখাইনি, শুধু এটা দেখাচ্ছি আজকে। কতগুলো প্লেট ধোয়া যাবে একবার ওয়াশ করা যাবে? আচ্ছা এটাতে 32 পিস দিতে পারবে। 32 পিস দিতে পারবে প্লেট গ্লাস, তারপরে চামচ সবকিছু দিতে পারবে, মানে সবকিছু দিতে পারবে। এই যে এটাতে হচ্ছে ফোল্ডিং সিস্টেমটা আছে। হ্যাঁ, আপনি চাইলে যে ফোল্ড করতে পারবেন, এই যে ফোল্ড করে পাতিল হাঁড়ি বড় বড় যেগুলো, এগুলো দিতে পারবেন। এটা হচ্ছে যে আপনি হচ্ছে যে এই যে এটা তিনটা থাকে সুন্দর, কিন্তু ফোল্ডিং ভাবে ভিতরে দেওয়া ফোল্ডিং করতে পারবেন আপনি। আবার যদি চান এটা দাঁড়া করে রাখতে পারবেন নিচে। এই যে আবার যদি আসলে মানে বসানোর যে সিস্টেমগুলো, প্লেটের আলাদা গ্লাসের আলাদা সবকিছু একদম ডিফারেন্ট সিস্টেমে দেওয়া ভিতরে। আপনি চাইলে এটা অ্যাক্সেসে কি মরিচা ধরার কোনো চান্স আছে? না, এটা নন ম্যাগনেট। আচ্ছা এটার বডিটা কিসের তৈরি? এটা তার কিসের? যে হোয়াইট কালার বডি। কোনটা? এটা? হ্যাঁ, এটা সম্পূর্ণ এটা নন স্টিক করার উপরে। এটা স্টিল তারপর নন স্টিক করছে এটা। আচ্ছা এটা কত পিসের বললেন জানি? এটা হচ্ছে 32 পিসের। আবার এটা হচ্ছে তার কিসের, কিন্তু হ্যাঁ কিছুটা চায়নার আছে, কিন্তু তার কিস, এটা তার কিস। আচ্ছা এটা ওয়ারেন্টি কিরকম? আচ্ছা এটা সেম গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে যে অটো গ্যারান্টি, ওই যে আপনার হচ্ছে এটা যে মোটর যেটা, গ্যারান্টি থাকবে 1 বছর। আর এটা হচ্ছে 5 বছর সার্ভিস থাকবে। 5 বছরের সার্ভিস এবং 1 বছরের মোটর ওয়ারেন্টি। তো ভিউয়ার্স দেখতে পেলেন কিন্তু চমৎকার একটি ডিশওয়াশার। শীতকালে যাদের থালাবাটি ধোয়ার ঝামেলা রয়েছে তারা কিন্তু অবশ্যই এটি নিয়ে রাখতে পারেন, কারণ ঠান্ডা অনেকে মনে করেন হাতে অনেক ধরনের প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু একটা ডিশওয়াশার আপনাকে কিন্তু এই সকল সমস্যা থেকে বাঁচতে সহায়তা করবে। তো এটা অর্ডার করার প্রসেসটা আবার জানতে চাচ্ছি। আচ্ছা এটা অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আপনি যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে সরাসরি কল করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। যদি চান আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে হচ্ছে আমাদের সাথে অর্ডার করতে পারবেন। আবার যদি চান আপনি ডিএন স্টোরে এসে আপনি এটা নেবেন প্রোডাক্টটা, তাহলে হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলাতে 21 22 23 12। ওকে, ধন্যবাদ রাকিব ভাই চমৎকার একটি ডিশওয়াশার দেখানোর জন্য। তো ভিউয়ার্স আপনাদের প্রোডাক্টটি অবশ্যই দরকার পড়বে বা এটি আপনার প্রয়োজন, তাহলে অবশ্যই ডিএন স্টোর থেকে এসে নিতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।